হ্যালো ফ্রেন্ডস, হ্যালো। ওয়েলকাম টু আওয়ার চ্যানেল হোমমেড ফুড ভিউজ। তো গতদিন একটা ইটিং শো ছিল, আজকে ইটিং চ্যালেঞ্জ নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছ কী কী আছে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আর যারা আজকে আমাদের চ্যানেল নতুন ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও। আর আমাদের প্লে লিস্টে কিছু আই বাটনের প্লে লিস্ট আছে, কিছু পুরোনো ভিডিও দেওয়া আছে, অবশ্যই দেখে নিও। তো আজকে কী কী আছে বলে দাও। আজকে আছে চিকেন চাও, এখানে আছে এগ রোল আর একটা করে মাংসের চপ আর স্যালাড আর সস। তো আর একটা লঙ্কা নিয়েছে। তো ভিডিও শুরু করছি। রেডি, 1 2 3 স্টার্ট।
আজকে পারলাম না, সেটা খুব শক্ত আছে। মজাটা আমি পারলাম না, অনেকটাই খেয়েছি। ব্যাপারটা হচ্ছে, তোমরা হয়তো অনেক ইংরেজিতে পড়েছো, আমরাও পড়েছি, যে একটা মাকড়সা দেয়ালে উঠতে ওঠার চেষ্টা করে, এক চান্স উঠতে পারে না, দু চান্সে, তিন চান্সে, মাকড়সা পিঁপড়ে মনে হয় না, মাকড়সা 4, 5, 6 বার, 7 বার, 8 বার একসাথে কিন্তু ঠিক উঠে যায়। তো এরও সেই রকম, এ জিতেও যায়, আবার হেরেও যায়, আবার জেতে, বেশিরভাগ জেতে, আবার হারে। তো আজকে এগ রোলের দোষ। না, আমি পারলাম না, এখানটা নরম থাকে কিন্তু শক্ত লাগছে ওর। প্রথম থেকেই শক্ত। তো যাই হোক, আমরা আবার পানিশমেন্ট নিয়ে ব্যাক করছি। তো আমরা পানিশমেন্ট নিয়ে ব্যাক করেছি। রেডি?
না, পানিশমেন্ট ইজ পানিশমেন্ট। ভীষণ ঝাল পুরোটা। আজকে হচ্ছে কাঁচা জোয়ান, এটা লবণ তেমন ঝাল না, এটা লবণের কাঁচা, এটা ও এটা কাঁচা। তো আজকে কাঁচা জোয়ান দেবো, এটা ঢালা এতে। হ্যাঁ, হাত পাতো। অল্প অল্প। ভীষণ ঝাল এটা। হাত পাতো। আমি সব খাবো কোন, আমি পানিশমেন্ট পুরো করবো, কিন্তু অল্প করে দাও। না, অল্প না, পানিশমেন্ট ইজ পানিশমেন্ট তো কষ্টের হয়। দিও না। গালে দাও, গালে দাও, পুরোটা গালে দেবে। তোমরা বাড়িতে কেউ ট্রাই করবে না এতটা করে খাওয়ার, যেমন যেটুকু প্রয়োজন সেটুকু খাবে। ভীষণ ঝাল। আস্তে। সব করো না, শেষ করবো না, আগে শেষ করো ওইটা গালেরটা, নাকি পানিশমেন্ট তো পুরোটা হবে। কমপ্লিট। তো বাবা গন্ধ করেছে এখান থেকেই। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে জানিও। তাহলে আমরা আজকে এখানে বিদায় নেবো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।